রে ভাই এটা যে গরম আছে। আপনি কি মুখে লাগাতে পারবেন? ও ভাই এ সম্ভব না, হাত পুরো যাবে। প্রচুর গরম পানি, প্রচুর গরম, একদম যেটা না বললেই নয়। এটাতে আপনি মনে করেন যদি ওয়াশরুমে এটা সেট করেন তাহলে আপনি ইনস্ট্যান্ট গরম পানিও পাচ্ছেন, তারপর গরম পানি দিয়ে আপনি গোসল করতে পারতেছেন, ঠান্ডা পানিও পড়বে এটা দিয়ে। সেম এইটাতে যে সার্ভিসটা আপনাকে দিবে কোল্ড ওয়াটার এবং হট ওয়াটার, বাট এটা আপনাকে সেম সার্ভিসটাই দিবে, একই সার্ভিস দেবে। হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের আপন প্লাজার নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে। আর এই মুহূর্তে আমরা আছি ডিএন স্টোরে, আর আমাদের সাথে আছেন ফারজানা আপু। তো চলুন আমরা আজকে একটা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার দেখবো। তো ফারজানা আপুর কাছ থেকে এটা সম্পর্কে আমরা ডিটেইলস জেনে নেব। আসসালামু আলাইকুম ফারজানা আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনার সামনে তো এখানে ওয়াটার ট্যাপ দেখতে পাচ্ছি আমরা, এগুলো কি কেমন ওয়াটার ট্যাপ হবে? এটা হচ্ছে প্রথমেই তো বলে নিচ্ছি, এটা হচ্ছে লোটাস ব্র্যান্ডের একটি ফার্স্ট ওয়াটার হিটার ইলেকট্রিক ট্যাপ। শুধু কি ইলেকট্রিক ইনস্ট্যান্ট ওয়াটার হিটার হবে নাকি মানে নরমাল পানিও পাওয়া যাবে কোনটা? এটাতে আপনি হিটিং করা পানি মানে গরম পানিও পাচ্ছেন, সাথে ঠান্ডা পানিও, দুইটাই নরমাল পানিও পাওয়া যাবে আবার গরম পানিও পাওয়া হ্যাঁ। যাবে। মনে করেন আপনি পানি নিলেন, এখন মনে করেন হচ্ছে গরম পানি বেশি হয়ে গেছে, এখন সেটা তো আপনি ইউজ করতে পারতেছেন, আপনার হাত পুড়ে যাবে, সেই ক্ষেত্রে আপনি ঠান্ডা পানিটাও নিতে পারবেন। এখানে নরমাল পানির অপশনও রয়েছে এবং গরম পানির অপশন। তো আজকে কি আমাদেরকে একটু দেখাবেন যে কিভাবে পানিটা নিতে হবে? তো এটা এখন কি হচ্ছে ঠান্ডা পানি আসতেছে নাকি? এটা হচ্ছে আপনার আস্তে আস্তে এটা ঠান্ডা পানি। এখন কিন্তু ঠান্ডা পানিটা আসতেছে, কলটা অন করে দেওয়ার পরে কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি। তো এটা গরম পানি কিভাবে আসবে? কমে যাচ্ছে, দেখেন এই দেখেন 52 ছিল, এবার 51 আছে, এবার হচ্ছে 50 হয়ে গেছে। এটা আস্তে আস্তে নিচের দিকে চলে যাবে এবং ওয়াটার হিটিংটা থেকে এটা হচ্ছে আপনার ঠান্ডা হয়ে আসবে, কুলিং অপশনটা চলে আসবে। তো এরপর গরম কিভাবে আসবে, কোথায় দিলে গরম পানি হ্যাঁ আসবে? দেখেন এটা হচ্ছে আমরা এইভাবে ঘুরিয়ে দিলে হচ্ছে এই দেখেন এখন কিন্তু গরম পানিটা পাবো আমরা। হ্যাঁ গরমটা চলে আসছে, এখন কিন্তু প্রচুর গরম পানি, হাত পুরো যাবে। প্রচুর গরম পানি, প্রচুর গরম, একদম যেটা না বললেই নয়। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এই যে হিটটা দেখছি ধীরে ধীরে বাড়তেছে। এখন কিন্তু 57তে আছে, আপনি চাইলে আরো যদি হিট বেশি নিতে চান এই যে 58 হয়ে গেছে। হ্যাঁ আপনি যত এখানে দেখবেন বেড়ে যাবে পানি, যখনই আমরা পানির স্পিডটা একটু কমিয়ে দেব তখন কিন্তু এটা হিটটা বাড়বে। হ্যাঁ তো এখন কিন্তু গরম পানি বের হচ্ছে। তো আপু এটার বডিটা কেমন, কি কিসের হবে? এটার ট্যাপটা সম্পূর্ণই আপনার এসএস এর হবে, এসএস এর ট্যাপ হবে। আর এটা কি শুধুই ট্যাপ মানে কল সিস্টেমই হবে নাকি শাওয়ার সহ পাওয়া যাবে? এটা আপনি হচ্ছে আপনার কল সিস্টেমও পেতে পারেন, তারপর আমাদের কাছে শাওয়ার সিস্টেম রয়েছে, আপনি চাইলে এটা দিয়ে গোসল করতে পারবেন। এটা শাওয়ারও হবে আবার কল হবে, মানে দুই ধরনেরই হবে। হ্যাঁ এটাতে আপনি মনে করেন যদি ওয়াশরুমে এটা সেট করেন তাহলে আপনি ইনস্ট্যান্ট গরম পানিও পাচ্ছেন, তারপর গরম পানি দিয়ে আপনি গোসল করতে পারতেছেন, ঠান্ডা পানিও পড়বে এটা দিয়ে। সেম এইটাতে যে সার্ভিসটা আপনাকে দিবে জি কোল্ড ওয়াটার এবং হট ওয়াটার, বাট এটা আপনাকে সেম সার্ভিসটাই দিবে, একই সার্ভিস দেবে। হ্যাঁ। মানে এটাতে যেমন গরম পানি এবং ঠান্ডা পানি পাওয়া যাবে, তেমনি এটাতে হচ্ছে আপনার শাওয়ারেও আপনি গরম পানিও পাবেন আবার ঠান্ডা পানিও পাবেন, আপনার ইচ্ছা। তো এটা দুই ধরনের কল হবে, একটা হবে শাওয়ার সহ আর একটা হবে শাওয়ার ছাড়া। হ্যাঁ এটা হবে শাওয়ার ছাড়া, শুধু যদি বলেন যে শাওয়ার ছাড়াটা নেবেন এটা নিতে পারেন, অথবা যারা শাওয়ার সহ নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। তো আমরা আজকে আপনাদেরকে আরো একটা জিনিস দেখাবো। কি দেখাবেন? ইনস্ট্যান্টে আপনি যদি চা খেতেছেন, আপনার বাসাতে ইলেকট্রিক কেটল নেই, তারপর এখন গ্যাস থাকতে না পারে, তখন আপনি চা বানায় খেতে পারবেন। ওয়াও, মানে ইলেকট্রিক কেটলি নাই, গ্যাস নাই, মানে চুলা জ্বালাবো গ্যাস নেই, আমি চা খাবো, আমার মানে এখন চা খাইতে হবে। হ্যাঁ দেখেন তো আমি চা খাবো কেমনে? আমরা কিন্তু ইনস্ট্যান্ট গরম পানিটা কলটা ছেড়ে দিয়ে এখান থেকে কিন্তু গরম পানিটা নিয়ে আমরা কিন্তু চা তৈরি করে খেতে পারবো। এখন কিন্তু পানিটা 63 ডিগ্রি সেলসিয়াসের গরম আছে, তার মানে কিন্তু প্রচুর গরম আছে। আমরা চাইলেই কিন্তু সাথে সাথে এখান থেকে আমরা চা বানিয়ে খেতে পারবো। চাইলে কিন্তু আমরা এটাতে ডিম সিদ্ধ করেও খেতে পারবো। হ্যাঁ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চা কিন্তু হয়ে গেছে। আপনারা জানেন যে ঠান্ডা পানিতে কিন্তু চায়ের রং আসে না, চা মানে লাল রংটা হবে না ঠান্ডা পানিতে। এটা কিন্তু প্রচুর গরম আছে, যার কারণে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু লাল হয়ে গেছে, চায়ের রংটা চলে আসছে। তো একটু খেয়ে দেখাতেন যদি কেমন গরম হয়েছে। রে ভাই এটা যে গরম আছে, আপনি কি মুখে লাগাতে পারবেন? ও ভাই এ সম্ভব না, প্রচুর গরম আছে। তো এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়? এটা বেসিক্যালি কোম্পানি থেকে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া হয় না, বাট আপনি যদি সতর্কভাবে ইউজ করেন তাহলে আপনি লাইফ টাইম ওয়ারেন্টি, অনেক দিন যাবে। হ্যাঁ আর যারা মনে করেন এই ট্যাপ কলটা কাদের জন্য, যাদের বাসাতে বৃদ্ধ বাবা মা রয়েছে, মনে করেন অজুর পানির জন্য এই শীতে,
তারপরে আপনি সকালবেলা শাওয়ার নিয়ে আপনার অফিসে চলে যাবেন। এখন এই সকালে ঠান্ডা পানিতে যদি আপনি শাওয়ার নেন তাহলে আপনার কি হবে, ঠান্ডা লাগবে। বেসিক্যালি আপনার কাশি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ইফেক্ট পড়বে আপনার শরীরের উপর। সেক্ষেত্রে আপনি যদি আপনার বাসাতে একটা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার নিয়ে যান তাহলে আপনি ইনস্ট্যান্ট গরম পানি পাচ্ছেন। যেখানে গিজার, আপনি যদি গিজার ইউজ করেন তাহলে সেখানে 20 মিনিট বা 15 মিনিট এরকম সময় নেবে, বাট এটা আপনাকে ইনস্ট্যান্ট মাত্র কয়েক সেকেন্ডে আপনাকে গরম পানি দেবে। তারপরে আবার দেখা যায় যে ভাই আমাদের বাসাতে মা বোনরা থাকে, ওনারা আবার কি করে যে ঠান্ডাতে অনেকের খুব অল্পতেই ঠান্ডা লাগে। বেসিক্যালি সেই ক্ষেত্রে তাদের থালা বাটি বা বাসাতে যেই লিগালি যে ইনস্ট্রুমেন্টগুলো উনি এগুলো ধোয়ার জন্য ঠান্ডা পানি ইউজ করতে পারবে, গরম পানি ইউজ করতে পারবে না। তো এটার দাম কেমন হবে, কোনটার দাম কেমন হবে আপনি? হ্যাঁ, তো আমরা এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ওয়াটার ট্যাপ, এটাতে শাওয়ার সিস্টেম নেই। তো শাওয়ার সিস্টেম ছাড়া যেটা রয়েছে এটার দাম পড়বে হচ্ছে 2050 টাকা। 2050 টাকা। আর যেটা শাওয়ার সহ আছে এটা পড়বে হচ্ছে আপনার 2500 টাকা। এটা পড়বে হলো 2500 টাকা। শাওয়ার সহ যেটা এটা হলো 2500 টাকা। এটা 2500 টাকা পড়বে। এটা দিয়ে আপনি গোসল করতে পারতেছেন। আর এই অফারটা কত দিনের থাকবে? এই অফারটা থাকবে হচ্ছে আপনার 15 দিনের। 15 দিনের জন্য একটা ধামাকা অফার থাকবে। ধামাকা অফার। আপনি যদি এটা বাইরে কিনতে যান ভাই আপনি 3000 এর নিচে কিনতে পারবেন না। জি জি। আর আপনি এইটা কিনতে গেলেও কিন্তু 2500 টাকা থেকে 2800 টাকার মধ্যে নিতে হবে আপনাকে। গরম পানি বের হচ্ছে কিন্তু। এটা কিন্তু গরম পানি ইনস্ট্যান্ট পড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপু আপনাদের কাছ থেকে যদি ভিউয়ার্সরা এই কলটি নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে? হ্যাঁ, সেক্ষেত্রে যদি ভিউয়ার্সরা আমাদের এই কলটা নিতে চায় তাহলে আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করে নিতে পারেন, অথবা আমাদের শোরুমে এসে আপনারা নিতে পারেন। আমাদের ফেসবুকের ঠিকানা হচ্ছে facebook.com/dnstore.bd এবং আমাদের ওয়েবসাইটের ঠিকানা হলো dnstore.com.bd এবং এছাড়া আপনি চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারেন। তো আপনাদের শোরুমে আসতে চাইলে সেক্ষেত্রে কিভাবে আসতে পারবে? হ্যাঁ, আপনারা আমাদের শোরুমে এসে নিতে চাইলে সেক্ষেত্রে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে। আমাদের শপ নাম্বার হচ্ছে 12212223। তো অসংখ্য ধন্যবাদ ফারজানা আপু আমাদেরকে এত সুন্দর একটি ইনস্ট্যান্ট ওয়াটার হিটার দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালোই লেগে থাকে এই ওয়াটার হিটারগুলো নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, অথবা তাদের শোরুমে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি এখান থেকে নিতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, পরবর্তীতে কী ধরনের ভিডিও পেতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।